আপনি কি কুসকুসি কাশির সাথে লড়াই করেছেন, যেটা কখনো ঠিক হবে না? আপনার কি মনে হচ্ছে কাশি আপনার জীবনটাই কেড়ে নিয়েছে? এই নিন কফিডন কফ সিরাপ। সব কাশির সমস্যা একটাই প্রাকৃতিক সলিউশন। বাহ, ইতিমধ্যে পার্থক্য অনুভব করতে পারছি। কাশিটাও চলে গেল, গলার খিচখিচে কমে গেল। আজকে কফিডন কফ সিরাপ ব্যবহার করে দেখুন, কাশি থেকে মুক্তি পেন।